আসসালামু আলাইকুম আমার প্রাণী জিএসএম ভাই বোনদের কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ বাড়িতে আমিও ভালো আছি। মোবাইল সলিউশন বাংলার পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকেও আমরা কাজ দেখাতে এসেছি। আমাদের কাছে একটা ট্যাব আসছে, আজকে ফোন না। তো অনেকে এই ধরনের ট্যাবের কাজ করতে একটু ভয়ভীতি কাজ করে তাদের ভিতরে। আমরা এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের অ্যাডভান্স লেভেলের কাজ শিখিয়ে থাকি। বন্ধুরা, প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যারা আমার ইউটিউবের সাথে অনেক দিন ধরে জড়িত আছেন। তারা কখনো এরকম হয় না যে এত লং টাইম আমি ভিডিও দেই নাই। তো আসলে আমি ফ্যামিলিগত কিছু কাজ কারণে আমি ভিডিও দিতে পারি নাই। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এখন ভিডিও আসবে। তো এখানে আমাদের একটা ট্যাব আমাদের হাতে আসছে, সাথে আমাদের স্টুডেন্ট ভাইরা আছে। তো এই ট্যাবটার প্রবলেম হচ্ছে যে এটার সাউন্ডে কাজ করতেছে না, কোনো সাউন্ড আসে না। তো এটা যেহেতু বড় ডিসপ্লে, বিগেস্ট ডিসপ্লে, এই ধরনের ট্যাব খুলতে গেলে অনেক টেকনিশিয়ান ভাইরা কিন্তু রিস্ক নেয় বা রিস্ক হয়ে যায় তাদের কাছে। তো এগুলো একদমই সহজ। যদি এরকম বড় টাচ সাপোর্টার থাকে সেখানে আপনারা ট্রাই করতে পারেন। যদি না থাকে তাহলে অবশ্যই আলতো আলতো হিট করে ডিসপ্লের যে প্লাস্টিকের যে পেপারটা পাওয়া যায় সেটা দিয়ে আপনারা এই কাজগুলো করতে পারেন। তো আমি আমার ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও প্লে করে দেখতেছি, না হলে আবার কপিরাইট ইস্যু চলে আসতে পারে। তো এখানে আমি রিসেন্টলি যে ভিডিওটা ছাড়ছি সেটা আমি একটু প্লে করে দেখতেছি। কোনো সাউন্ড এখানে নাই। বন্ধুরা আমাদের সাথে যে স্টুডেন্ট ভাইরা আছে তারাও এটা দেখছে। তো এখানে আমি আমার ভিডিওটা প্লে করলাম, এখানে কোনো সাউন্ড নেই। তো এখন আমরা এটাকে আগেই হিট করে খুলে রাখছি যেন আমাদের ভিডিওগুলো খুব লং না হয়। এটা একটু সময়ের ব্যাপার। এটা ট্যাবের মডেলটা দেখেন, এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এটা একটা প্রিমিয়াম ট্যাব এবং ডিসপ্লেটা যেহেতু অনেক বড়, একটু সময় নিয়ে আমি আগেতে এটা খুলে রাখছি এবং কীভাবে খুলতে হবে সম্পূর্ণটাই আমরা লাইভ আমাদের স্টুডেন্ট ভাইদের দেখাইছি। এত টেনশনের কোনো কারণ নেই। এই যে ডিসপ্লেটা আমাদের হাতে চলে আসছে। তো এখন সেফলি ডিসপ্লেটা খোলার পরে এখানে আমাদের ব্যাটারি কানেক্টরটা আগে রিমুভ করতে হবে। তারপরে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে সেটা হচ্ছে আমাদের আই থেরাপি। আমাদের চোখ দিয়ে ভালো করে দেখে নিতে হবে যে আমাদের ফোনটার কোনো জায়গায় ফল্ট পাই কিনা। তো এটা খোলার সাথে সাথে আমি প্রবলেমটা দেখতে পাইছি। ভিডিওটা যেটা আমি ট্রেনে দিচ্ছি হালকা করে, তবে টপিকগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে আমরা প্রথমে স্পিকারের লাইনটা খুলে নেব। এটা যে স্পিকারের যে মেইন কানেকশান, এটা খোলার পরে এখান থেকে আমরা সরাসরি এই দুইটা কানেকশানে আমরা মিটার দিয়ে চেক করতে পারি। মিটারের সাথে বাজার বিপ আসবে, আর নাহলে আমি স্পিকারে সরাসরি আমি পাওয়ার সাপ্লাইতে 1.5 ভোল্ট দিয়ে ট্রাই করতেছি। কারণ মিটারে অনেক সময় স্পিকারের কয়েল যদি শর্টও হয়ে যায় তখনও কিন্তু বিপ দেবে, কিন্তু সেই কোয়ালিটিটা থাকে না। এই জন্য আমি সরাসরি ভোল্টেজ ইনপুট করে তারপর চেক করার চেষ্টা করতেছি যে স্পিকারটা ঠিক আছে কিনা। তো আমাদের স্পিকারটা ঠিক আছে, এটা আমার চেক শেষ। এখন আমরা দেখব এখানে জিআর ঠিক আছে কিনা। আমাদের মিটারে এখানে 350 থেকে 450 বা 550 এর মধ্যে আসার কথা। দেখেন 450 পেয়েছি একটাতে, অপরটিতে আমরা কিন্তু কোনো জিআর পাচ্ছি না। তো এখানে আমরা জিআর পাইছি এক সাইডে, আর এক পাশে কিন্তু আমরা কোনো জিআর পাচ্ছি না। এখানে জিআর থাকার প্রয়োজন ছিল। এই যে দুইটা কানেকশন এখানে পড়ে আছে, দেখেন আমি দেখাই আপনাদের। তো এটা আমাদের জিআর পাইছি, কিন্তু এটা আমরা জিআর পাচ্ছি না। তো এখন যদি আমরা বিপ রেঞ্জ এটা চেক দিলে আমরা বুঝতে পারবো যে কোনটার সাথে কোন কয়েল অ্যাড আছে, বুঝতে পারবো। বন্ধুরা, আমরা এই সেকশনের কাজগুলো হাতে কলমে লাইভ দোকানে কাস্টমারের কাজগুলো এই যে করি, এই বিষয়গুলো যখন স্টুডেন্টরা দেখে তখন কিন্তু কাজগুলো একটু হলেও অনেকটাই সহজ হয়। আমি একটু বলবো না, আমি বলবো অনেকটাই সহজ হয়। কারণ এই ট্যাব নিয়ে তো আমি হয়তো ক্লাস তাদের নিতাম না বা দেখাইতাম না, বা কোনো ইনস্টিটিউটে এগুলো দেখানো হয় না। যে কাজগুলো আসে সেই কাজগুলো কিন্তু আমাদের করতে হয়। তো এই কারণে কিন্তু কাজগুলো যখন করি আমরা তখন কিন্তু তারা আরও কনফিডেন্ট বেশি পায়। তো যাই হোক, এখানে আমরা লাইভ এই কাজটা দেখাচ্ছি যে এখানে যদি এভাবে এই সিচুয়েশন হয় তো তখন আমাদের একটা লাইন যেহেতু মিসিং আছে, ওই লাইনটা কোথা থেকে আসছে সেটা আমাদের দেখতে হবে। বন্ধুরা, আমরা মোবাইল সার্ভিসিংয়ের যে অ্যাডভান্স লেভেলের কাজগুলো হার্ডওয়্যার এবং সফটওয়্যার কাজ শিখিয়ে থাকি। আপনারা যদি এই কাজগুলো হাতে কলমে শিখতে চান লাইভ দোকানে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে সামনের মাসের 10 তারিখ। অক্টোবর মাসের 10 তারিখে আমাদের ইনশাল্লাহ শুরু হবে।
তো বন্ধুরা এখানে দুইটা সেফটি কয়েল আমরা দেখতে পাচ্ছি স্পিকারে ইনপুট হওয়ার আগে। তো একটা কয়েল আমাদের সন্দেহ হচ্ছে, কয়েলটা সম্ভবত একটু আমাদের কাছে মনে হয়েছে যে এটা কানেকশনটা স্ট্রংলি নাই। তো এটা আমরা খুলে ফেলছি এবং এটা চেক করে দেখতেছি যে এই কয়েলটা কেটে গেছে। তো এই কয়েলটা যেহেতু কেটে গেছে আমরা চাইলে এখানে জাম্পার করতে পারি, কিন্তু এটা সেভ হবে না যেহেতু ট্যাব। তো আমরা এখানে কি করব, এই কয়েলটা মাত্র 12 থেকে 14 প্যাচ তারের একটা ওয়্যার দিয়ে বানানো থাকে। তো এখানে আমরা দেখব যে এই তারটা, এই যে তারের কুণ্ডলিটা ছিঁড়ে গেছে, এটা একটু কেটে নিয়ে বা প্যাচগুলো একটা কমিয়ে দিয়ে এটাকে আবার জয়েন করা যায় কি না, এবং সেটাই আমি করছি। এই যে আমি যে তারের যে কুণ্ডলিগুলো আছে পেঁচানো, সেখান থেকে আমি একটু আলাদাভাবে বের করে নেওয়ার চেষ্টা করতেছি যেন সেটা জয়েন করে দেওয়া যায়। আমার এখানে যদি 14 প্যাচ থাকে তাহলে সমস্যা নেই, 13 প্যাচ থাকলো, 2 প্যাচ আমি খুলে নিলাম এবং সেটা জয়েন করে দিলাম, এতে কোনো সমস্যা হবে না। তবে সরাসরি জয়েন্ট না করাই ভালো। ইঞ্জিনিয়াররা যেহেতু এগুলো বসাইছে, এমনি এমনি বসায় নাই, এগুলো জাম্পার না করাই ভালো। একান্ত যদি আমি না পাই তাহলে অবশ্যই একটা কয়েল লাগাবো, সেটা যদি কালো কালারের যে কয়েল সেটাও হয়। তো আমি এটা জয়েন করে দিছি, এখন আমি এটা আয়রন দিয়ে বসিয়ে দেব। আমাদের দুই পাশেই খুব সুন্দরভাবে ঝালাই করে নিতে হবে যেন পরবর্তীতে এটা সমস্যা না আসে। বন্ধুরা এই কাজটা আমি করছি, ছোট্ট একটা কাজ, শুধুমাত্র ডিসপ্লেটা খোলাই একটু রিস্ক। তো যদি কেউ কনফিডেন্টলি না পান তাহলে অবশ্যই এটার ইউটিউবে ডিসেম্বলি দেখে নেবেন, এবং এটা খুলতে গেলে কী কী প্রোটোকল ইউজ করা লাগবে সেগুলো আমরা দেখাই, যে এইভাবে করে খুললে এই জিনিসগুলো এতটুকু পাঞ্চ করতে হবে, নাহলে র্যাবন কেটে যাবে। এই বিষয়গুলো শুধু আমরা হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। বাকি সব ডিসপ্লে প্রায় একই রকম, এটা টেনশনের কোনো কারণ নেই। তো এখানে আমাদের জিআর আলহামদুলিল্লাহ চলে আসছে। বন্ধুরা এই ছোট্ট কাজ হলেও আমরা কিন্তু বিলটা কম নেই নাই। আপনি অবশ্যই এই কাজগুলো যখন করবেন, যতই ছোট কাজ হোক, অনেক টেকনিশিয়ান ভাই আছে যে নামমাত্র একটা বিল নেয়, এতে নিজের কাজ এবং ক্যারিয়ার দুটাই ধ্বংস হওয়ার পথে। আমাদের টেকনিশিয়ান ভাইরা অনেকে আছে যারা কোনো এই কাজগুলোকে মূল্যায়ন না করার কারণে নিজেরও তেমন কোনো পরিবর্তন আসতেছে না। তো যাই হোক বন্ধুরা, এটা আমার ওপিনিয়ন। এখন এখানে আমরা জিআর যেহেতু চলে আসছে, এখন আমরা ডিসপ্লেটা এখানে সেট করব। সেট করে আমরা এটা ট্রাই করব। যদি তারপরেও না হয়, ইনশাল্লাহ এটা সাউন্ডটা কোথা থেকে আউটপুট আসতেছে আমাদের স্পিকার পর্যন্ত, এবং যে আইসি থেকে আসতেছে সেই আইসিতে কোন আইসি ইনপুট করতেছে, এগুলো সব আমরা স্টেপ বাই স্টেপ দেখব। জাস্ট আমরা এভাবে খোলা অবস্থায় চেক দিয়ে দেখব যে এখন আমাদের সাউন্ডটা আসতেছে কি না। আমাদের ট্যাবটা ওপেন হওয়ার প্রসেস করতেছে। বন্ধুরা আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন মোবাইল রিলেটেড আপডেট ভিডিও আনতেই থাকি। আপনি যদি চান এই জগতে এক ধাপ এগিয়ে থাকবেন অন্যদের থেকে, তাহলে অবশ্যই মোবাইল সলিউশন বাংলার সাথেই থাকবেন। বন্ধুরা যখন আপনি সাউন্ড চেক করবেন তাহলে অবশ্যই ইউটিউব বা কোনো ভিডিও প্লে করে দেখবেন, কারণ অনেক ফোন আছে যেটা প্রোফাইলে গিয়ে সাউন্ড টেস্টিং করলেও সাউন্ড বাজে না, কল দিলেই শুধু বাজে, বা সাউন্ডের রিংটোন চেঞ্জ করলে বাজে না, ওটার ভলিউম আপ অ্যান্ড ডাউন করলে বাজে। এরকম কিছু কিছু সিস্টেম আছে, এই ভুলগুলো যেন না হয়। যারা নতুন তাদের জন্য বলতেছি। তো বন্ধুরা এখন আমরা এটা স্টুডেন্টদের বুঝিয়ে দিচ্ছি যে কী কী ভুল, কী কী স্টেপ কীভাবে করতে হবে। তো আমরা এখন আবার সেম টু সেম প্লে করব আমার চ্যানেল থেকে একটা ভিডিও।
এবং দেখবো ইনশাআল্লাহ আমাদের সাউন্ড আসে কি না। যদি না আসে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে পরবর্তী স্টেপগুলো আপনাদের দেখাবো। আসে বন্ধুরা, সব কাজই সহজ, কোনো কাজই কঠিন না। আবার নতুন যারা আছে তাদের কাছে অনেক সহজ কাজও কঠিন মনে হয়। তো এই ছিল আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও। ইনশাল্লাহ পর্যায়ক্রমে ভিডিও আসবে, অনেক ভিডিও করে রাখছি। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবং স্টুডেন্টদের কাছে যদি আসে, তারা প্রথমে কিভাবে দেখবে, হাতে কী কী চেক করবে, হেডফোনে কীভাবে চেক করবে, হ্যাঁ, তো এগুলো আমরা ইনশাল্লাহ আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য দোয়া করবেন। পরবর্তী যে ব্যাচ আমাদের আছে, আমি আবারও বলি, আমাদের অক্টোবর মাসের 10 তারিখে স্টার্ট করার চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার স্টুডেন্ট ভাইদের জন্য দোয়া করবেন। যারা আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।